قامت فرزنتو اي كلام تاخبو امت فريبا الله بند بند يغلى فربا قامت تك فرزنتو اي قرآن شريف زمينو تاخبو منشي قرآن شريف ونشرن قربو قرآن منشي زنبو بدار چشتا قربو আরে কুরআন শরীফ যদি কোন মানুষে ফলো করে ইমানও আপনার মুসলমান হই যাইব ইমানও আপনার মুমিন বনি যাইব কও সুবহানাল্লাহ ও মুসলমান এলে কইরা ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ইমানা ও কো আল্লাহু আকবার যখন বান্দার কুরআন শরীফের আওয়াজ শুনব তেলাওয়াত শুনব কুরআন শরীফের তাফসীর শুনব قرآن شريف تاكي آواز فنبو بندار دل دو تمودا لگبو ار بندائي اللار کلامر مدري شوائي افنار بوئي دي بو گيا تخن بند افنان ممينوئي دي بو سبحان الله ارے بھائي اللار کلامر لگيا زرا شمپر کو رکيا زبان خطايا گسن گيا ارا مرار بده ارا فريچوئي فوا گسي نفو گسنا خون چاہين اللار کلامر لگي شمپر کو رکيا আপনারা ঔদে শরীফ মুহাদ্দিস যার জাইন আমরার উস্তাদ জানে খরিমঞ্জি মেসাব কইয়া অখলাসি নই অত সাদা সরল অত আপনার স্লাইড ভাবে চলতা জানে কোন মানুষের যদি নতুন দেখতো তানে আলিম হইতো না মুরব্বি মানু হইতা কিন্তু এলাকার মানুষে এই লাতুর মানুষে এই জাতুয়ার মানুষে তানে সিনচইন যেদিন আমরার মেসাব দুনিয়া ছাড়িয়া বিদায় হয়ে গেছেন গিয়া যেদিন লাতুর মানুষে তান মানুষের যে মায়ার মহব্বত দেখছই সেদিন এলাকার মানুষে বুধবাইছেন যে মৌলানা ফারুক আহমদ সাহেব কত বড় আলিম সুবহানাল্লাহ সেদিন বুঝা গেছে নাইনি হ্যাঁ যেদিন ফকিরবাজার বাজার থাকিয়া লাতুর আপনার মালাগলর সাহর গেট পর্যন্ত গাড়ি দেখা গেছে আর মানুষের লাইন দেখা গেছে এদিন বুঝা গেছে যে আপনার এই কোরআনের খাদিমে একজন মারা গেছেন কোন আল্লাহু আকবার ও মুসলমান কুরআনের লগে সম্পর্ক রাখিলাও ইজ্জতি বনি যাইবা কুরআন সমর কুরআন শরীফ রে মায়ার মহব্বত করিয়া কুরআন শরীফ রে সম্মান করিয়া কত মুদুড়ি কত জোয়ালি কত সুদুড়ি আপনার ইমানদার বনি গিয়া লাহি নাহমাদুহু ওয়া নাস্তাইনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নুমিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহ ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وسندنا ومرشدنا ووسيلتنا ومولانا محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم أما لوك شرع تلاوت خروك بسم الله الرحمن الرحيم الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم وقال تعالى إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا إيمانا وعلى ربهم يتوكلون صدق الله العظيم
عن أبو هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان سبحان الله وبحمده سبحان الله العظيم أو كما قال عليه الصلاة والسلام وقال تعالى في شأن نبينا مخبرا وآمرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا محمد اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا رستا دیکھے ہٹیا زیتن পরিশান হইয়া গুনগুন সুরে কান্তেন নাবি উম্মতেরি লাগিয়া আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ وعلى آل سيدنا محبت فراد رود وهي نبي جي رشيكا صرخات فائي بائي دخا نبی جی آسے ندڑیا اے اللہم صلی علی مولانا محمد وعلی آلی سیدینا مولانا محمد তোরা জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ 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 তুমি কাউকে বানাও কালিমুল্লাহ তুমি কাউকে বানাও রুহুল্লাহ আমাদের নবী হাবিবুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ তুমি কাউকে বানাও খলিলুল্লাহ তুমি কাউকে বানাও যবীহুল্লাহ আমাদের নবী হাবিবুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم اللهم آمين آمين الحمد لله رب العالمين
حمدا يوافي نعمه ويكافيه مزيدا. والصلاة والسلام على رسوله محمد وعلى آله وأصحابه أجمعين. يا حي يا قيوم يا حي يا قيوم هو الحي القيوم برحمتك يا نستغيث. يا الله يا رحم الراحمين يا الله يا رحم الراحمين يا الله يا رحم الراحمين معبود اي الله سيلي توماري تي الاخر بينتي اي الله يا رحم الراحمين يا الاخر مربي اخلو رفر عمر شلويا اذا كان ما سيك دنيا لكي قادن بغنا دنيا فتنا فسادر پندل بنائي تفارون تبا مولا اي الله يا رحم الراحمين امر دبايا انت دنيا اذا قادن بغنا دنيا فتنا فسادر پندل بنائيا اپنے ملک رے رضی اور خوشی قرار لگیا اشکر دینی محفل لے تیار خلال ربا مولا ای محفل لئی دے گیا جو تو منشے ہاتھ دیا مک دیا ٹکا دیا شمائے دیا شاہد جو شجگی تا خوریا ہی پینڈل لے بنائی لا پہتے خور شاہد جو شجگی طرف نے قبول فرماؤ یا اللہ اے اللہ یا رحم الرحیمین ایرو تر خبر خنائیم ایرو تر سواب خنائیم نیتن ترن مردگان اخلا روح پکفو سید یا اللہ اے اللہ یا رحم الرحیمین اے اللہ یا رحم الرحیمین خاص کری اللہ خرج و اخبائیم تر اپنے قبول فرماؤ مروبی اخلال قبول فرماؤ امر معبوین جو اپنے قبول فرماؤ خاص کری یا رحم الرحیمین اللہ تسیر سب اخلال اپنے قبول فرماؤ یا اللہ اللہ خاص کری امار اے اللہ سید اقبال سب اپنے قبول فرماؤ আপনার বন্দাই মাহফিল হইতে গিয়া বারবার কত যুগা যুগে আল্লাহ কত পরিশ্রম করছেন তানি তা মেহনত রে আপনি কবুল ফরমাও ও সাল্লাল্লাহু তাআলা আলা নবিল হাবিবিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন আমিন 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 সালিয়াতি জামে মসজিদের বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব শাহ সুফি আল হযরত মাওলানা ফখরুল ইসলাম সাহেব লাতু এবং সহ সভাপতি হযরত মাওলানা সৈয়দ ইকবাল হোসেন সাহেব লাতু এবং প্রধান অতিথি বিশেষ অতিথি হযরত উলামায়ে কেরাম মুরব্বি সাহেব খল নজওয়ান ভাই নখল পর্দাত অবস্থানগত আমার বলা সরলা আমার প্রধানী সীমা বৈনফল সবার খেজমত আমার অন্তরন্ত শ্রদ্ধা আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ওবরাকাত আলহামদুলিল্লাহ আল্লাহ পাকুর শুক্রিয়া যে মহান রব্বুল আলমিনে আমরারে দুনিয়ার খাজ খাম ফালাইয়া আশকুরি মহফিল আমরারে যোগদান করার তৌফিক দান করছি আমরা একবার আল্লাহ তাবারাকা ও তাআলার শুক্রিয়া আদায় করি সারা আলহামদুলিল্লাহ আমিও তো লম্বা ওয়াইজ নাই আর যারা সড়কও বই আমার মাফিতরা মাফতা আপনার হর্তা নাই কারণ কোরআন এবং হদিসের কথা সারা মানুষের জানার কথাও নাই সবে ফুনিয়া সারা আমল করা সম্ভবও নাই তখন আমরা জানা আছে ও তখন আমরা আমল করতাম আরও ফুঞ্জি আমরা জমাইতাম মানুষ যারা দিনমজুরি খাম করেন এরা একদিন খাম করি এক সপ্তাহ বই না ডেইলি খামো যায় খুব কথা ডেইলি খামো যায় অর্থাৎ যদি একদিন খাম করিয়া বাদ বাকি এক সপ্তাহ খাম করেন না তো হি তো একদিন গুরু দিয়া সারা সপ্তাহ খাওয়া সম্ভব নাই সম্ভব নেই ডেইলি খাম করলে অত একটা হুঞ্জি জমিল এক মাস যদি অফ হয়ে যায় এক সপ্তাহ রোজি এক মাস খাওয়া যাইব না যাইব না তো আপনারা সারা কিতা বইছেন সারা আলিমও করলি সারা আলিমও করলি সব জান্নাওয়ালা নেই জান্নাওয়ালা নাই যাই হোক আপনারা জানতা করি প্যান্ডেল বানাইছেন এটা কোনো ওলা বানাইছেন নি বলে মৌলানা আলিমুদ্দিন সাহেবরে আনমু তান গলার সুরর বাসি শুনিয়া তান যদি তাও বুধবাই তান গলার তাও বলা সুর বলাতে বই মুফুসাইলে বই মান নাইলে বাড়ি যাই ওলা নি ব্যাপার ইলা কোনো ব্যাপার না ইলা করলে দিন হিকা যায় না দিনর লগে আপনার এহানতি করা হয় খুব নাউজ আমরা দিনর লাগে এহানতি করি কোরআন শরীফের মজলিসের এহানতি করি তে নবীজি ফরমাইত্রা মানুষের নামায় মল থাকি 40 বছর নেকি আল্লাহ পাকে খাটি দিলাই খুব নাউজ নেকি ফাইলে খোকা সুবহান আল্লাহ না ফাইলে খোকা নাউজুবিল্লাহ আমরা মুসলমান আমরা ঈমান আনছি আল্লাহর উপরে আল্লাহর রাসূলের উপরে
আমরা নেকির দরকার নাই অতএব আমি কোনো বয়াতি নি আপনারা আনছুননি যে তাই নাইয়া সুর দিওয়াজ করবার আমরা সুর গান শুনমু সুর তো ভাই ও মানুষের শুনুন যে বয়াতি যে গান গায় তার সুর শুন ই তার বেলা দিয়ে একবার তার সাবান দিয়ে একবার সুর শুনাইল কিছু ফাইনতে নাসিলা কিছু হুড়িনতে নাসিলা কিছু মুরব্বী হলো নাসিলা অত সুর শুনাইল এগুলো নামে গান কিন্তু জীবনে কত গান আপনারা শুনছই আমরা ছোটবেলা যখন পড়া যাইয়ার মাদ্রাসাত নয়া উত্তর যাইয়ার মাদ্রাসা তখন বেটা গান গাইছিল পরদেশি জানা নেই এটা গান আপনারা এখন আর শুনেননি আরও কয়েকদিন বাদে গান বাড়াইল বেদের মেদুস না হায় রে হায় মানুষ পাগল টিভি আর সিডি লইয়া আলি বাড়িয়ে ঘুরে নিয়ে আলি উঠানো বেটিন বেটাইন জমিয়ে সারায় দেখা এটা গান এখন আসেন মাতো না কেন চোরা তোরা মাতিবা কারণ এখান তো একটা ক্লাস আমার হিসাবে আমার অর্ডার করছেন হুকুম দিয়েছেন দাওয়াত করছেন কইছেন আপনার কথা বয়ান করুক এর বয়ান শব্দ যেটা এটা আপনারা মাতিবা আমি কইমু যেগুলো জানার ইচ্ছা আমার কিছু জানার চেষ্টা করবো আমি পারলে আনসার দিব নাইলে আরেক দিন জানিয়া কইম অত কিন্তু এটা ক্লাস এখন তো আমরা সুর ওখান আমরা মিজাজও আইসে এর লাগি কইলে আমরা হুজুরে দজ্জালি মানুষের মিজাজ বনি গেছে মানুষের দজ্জালি মিজাজ বনি গেছে মানুষ আলি সুররে ফলো করে কিন্তু উলামা একরামকলর খতার বাইদি ফলো করে না যদি খতার বাইদি ফলো করতো তাহলে মানুষ কামিয়াব বনি গেল নে মানুষ নামাজি বনি গেল নে মানুষ ইমানদার বনি গেল মানুষ আল্লাহওয়ালা বনি গেল নে হোক সুবহান আল্লাহ যারা হোক সুবহান আল্লাহ আইজ আমরা সুরের বাইদি ফলো যারা সুর দিয়ে আলোচনা করি না এরারে আমরা কিছু মানুষের বুদ্ধ হয় এরা আলিমু নাই আর মেসা বেজা আমরা শুক্রবারে বয়ান করো এখানে ওয়াজু না ফলা না নিমা এর লাগি ভাই নকল আমরা যে জায়গা শুনবো কোরআন হাদিসের আলোচনা ও জায়গাতে আমরা সব গিয়ে কেন জমা আলোচনা করবো এটা মুমিনে খাম ওকে সুবহান আল্লাহ ও মুসলমান মা বই নকল বাপ ভাই নকল যারা আল্লাহর কালামের আওয়াজ শুনিয়া যারা দিল এবং আপনার মনের মাঝে আরাম লাগবো এরা মুমিন আমরার জন্মবার বাদে সবাই মক্তমাজন থেকে আমরা যাবাই কিছি ও দিন থেকে মুন্সি মেসা বেগে আল্লাহ হইন আলহামদুলিল্লাহ রব্বিল্লাহ আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন আই যাব দিও সুরাগ আমরা ভুনি আন্না নি সারায় নওশার সময় আরো মেসা বেই হামদ সুরাগ বদলে অন্য কোন সুরা পড়ছই পড়ছই নি তাই যদি কইতা না আইদার হামদ সুরা না সুরা মতেই পড়ি আর আইদারে কি পড়া শুরু করিতাম তে আপনারা কেন নওয়াজ আগত জন পড়ি লাগিও নি কিন্তু না না ভাই কামত পর্যন্ত এই কালাম তাকবো উম্মতে ফড়িবা আল্লাহর বান্দা বান্দি হলে ফড়বা কেমত তক তক পর্যন্ত কোরআন শরীফ জমিন তাকব মানুষে কোরআন শরীফ অনুসরণ করব কোরআন মানুষে জানব বোঝার চেষ্টা করব আর এ কোরআন শরীফ যদি কোনো মানুষে ফলো করে এই মানুষ আপনার মুসলমান হয়ে যাইব এই মানুষ আপনার মুমিন বনি যাইব কৌ সুবহান আল্লাহ ও মুসলমান এলে কইদ্রাবা ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ও আল্লাহু আকবার যখন বান্দার কোরআন শরীফের আওয়াজ শুনবো তিলাওয়াত শুনবো কোরআন শরীফের তাফসীর শুনবো কোরআন শরীফ থেকে আওয়াজ শুনবো বান্দার দিলে যত মজা লাগবো আর বান্দা আল্লাহর কালামের মধ্যে সহিয়া আপনার বই দিব গিয়া তখন বন্ধ আপনার মুমিন হয়ে যাবে ও সুবহান আল্লাহ আরে ভাই আল্লাহর কালামর লাগিয়া যারা সম্পর্ক রাখিয়া জীবন কাটাইয়া গেছেন গিয়া এরা মরার বাদে এরার পরিচয় ভাবা গেছি না ভাব গেছে না কোন চাই আল্লাহর কালামর লগে সম্পর্ক রাখিয়া আপনারা ও দেশের এক মহাদিস যার যাইন আমরার উস্তাদ জানে হরিমন জি মেসাব হইয়া অখলেছি নই অত সাদা সরল অত আপনার স্লাইড ভাবে চলতা জানে কোনো মানুষের যদি নতুন দেখতো তানে আলিম হইতো না মুরব্বী মানুষ হইতা কিন্তু এলাকার মানুষে এই লাতুর মানুষে এই জাতুয়ার মানুষে তানে সিঞ্চন যেদিন আমরার মেসাব দুনিয়া ছাড়িয়া বিদায় হয়ে গেছেন গিয়া যেদিন লাতুর মানুষে তান মানুষের যে মায়ার মহব্বত দেখছই সেদিন এলাকার মানুষে বুধ পাইছেন যে মৌলানা ফারুক আহমদ সাহেব কত বড় আলিম সুবহান আল্লাহ সেদিন বুঝা গেছে নাই নি হ্যাঁ যেদিন ফকিরবাজার বাজার থাকিয়া লাতুর আপনার মালাগড়র সাহর গেট পর্যন্ত গাড়ি দেখা গেছে আর মানুষের লাইন দেখা গেছে এদিন বোঝা গেছে যে আপনার এই কোরআনের খাদিমে একজন মারা গেছেন কোন আল্লাহ আকবার
ও মুসলমান কোরআন আল্লাহকে সম্পর্ক রাখিলাও ইজ্জতি বনি যাইবা কোরআন কোরআন শরীফ রে মায়ার মহব্বত করিয়া কোরআন শরীফ রে সম্মান করিয়া কত মুদুড়ি কত জোয়াড়ি কত সুদুড়ি আপনার ইমানদার বলি কিছু গিয়া